তাহলে মাটি দিয়ে দে দে তখন পরে তখন দেখা এমনি তুমি পা দাও বালু উপরে কত হাজি দেখো দেখালে ভালোভাবে শুকিয়ে গেছে শুকিয়ে এখন যা গর্ত করবো তখন পানি কিনে পৌঁছে যাবে এখন জায়গাকে দুই খালি লোড দাও গাড়িখানে রেলে চলে আসবো না এই গাড়িখানে সব করছে ও এখন চল ভিড়ে কাপড় দোকান চলে এসছি ভাই কেমন কিলোমিটার আমরা পচা খালি
वाह माल बंद करेल चार नंबर तीन नंबर ए ठीक है आ जाए कि नहीं आ जाए जान दो